नमः। नमावं विष्णुपदाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिने नामिने। नमस्ते सारस्वतीदेवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे वंशाकल्पतरुभश्च कृपासिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। मुखम कौतिबातलंग पंगुलंग हतगिरीजकृपा गमहांग वंदे परमानंद माधव श्रीगुरुदिनकारिणम श्रीचैतन्यश्वर नमो विष्णुपादाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते जयपत। आमरा धारावाहिक भाव जगन्नाथ कथा श्रवण करछि। गतकाल के रथयात्रार कारण सम्पर्के विभिन्न दिक थेके आलोचना करलाम। आज के जे आमि बोलेछिलाम जे जगन्नाथेर जे विभिन्न लीला किछु आछे तार गौरवगंजन लीला पतित पावन लीला भक्त वत्स लीला सेगुलि क्रमान्वये प्रतिदिन श्रवण करब। तो भगवान जगन्नाथ जगन्नाथ जन पतित पावन से सम्पर्के एक लीला आमि बर्णना करि बोलब। पतित पावन पतित देर के उद्धार कर जत बड़ पतित हक ना कैन जगन्नाथ एकदम सबा के आलिंगन करवा जन ये हाथ खोले एरक बसिया चार जन के योग्य अयोग्य से विचार करे ना जत पतित हलो सबा के भगवान जगन्नाथ आलिंगन करे। तो एक बार एक जर्मन थेके एकजन लोक एसेछे भारते। तो भगवान के सारा विश्व तो जाने जे भारत हिंदूर बहु भगवान के पूजा करे फिर तो असल भगवान के जानते चाहिए। तो ऐसे वो सारा भारत घूरे भारत घूरे बुझते पड़े भगवान के। तो जावर समय एक रिपोर्टर प्रेस कन्फरेन्स कर रिपोर्टर डेके से बोलब जे एत जे घूरल से भगवान के। तो रिपोर्टर मना कर जर्मन तक से तो जर्मन तो संस्कृत जनक प्रसिद्ध तो ये तो बोलबे आम देखे शास्त्र देखे भगवान के। तो सब रिपोर्टर आ कौतूहल जिज्ञास भगवान के ना कृष्ण ही भगवान ना कि कर जानल कृष्ण भगवान। तो स्वयं भाव से शास्त्र तक बुझावे प्रमाण करदे वो शास्त्र तो कि पड़े ना तो घूर घूर देखे चे। तो वो बोल से कृष्ण भगवान बोले सिद्धांत पहुँचल हमें जत एखने मंदिर ढुकल सब मंदिर भगवान एक एक अस्त्र नहीं बसे आसे क्यों धनुष बंधन बड़ी आसे क्यों वर्षा नहीं बसे आसे क्यों त्रिशूल नहीं बसे आसे सब अस्त्र आसे। तो अस्त्र आज मैंने कि का भय पाचे ये कृष्ण के देखे और अस्त्र नाई बांसुरी जो बजाचे आनंद आय ना तर भय ना ले भगवान है तार विचारे से मन बेपर आज जख भगवान विभिन्न अवतार आसचन और भगवान विष्णु
शंख चक्र गदा पद्म धारण करे छे ने रामचंद्र धनुष बाण धारण करे छे ने तमारा कृष्ण आसे छे ने तो बांसी लिया तो कृष्ण तो इस चेन बांसी हाथ धरे ऐसे चांत बके तो से कृष्ण जो जगन्नाथ रूप ऐसे छे सब बांसी टा से रखे दिए एकदम हाथ के लंबा कर सबाय कालीगण को पधर प्रस्तुत है बच्चे से तो पति तपावन से पति तपावन बोले तीन रत्न सिंहासन परित्याग करे आज के रास्ता रूप रास्तन देखो हमारे भारत जतगुली मंदिर आछे सब मंदिर उत्सव अनुष्ठान है उत्सव दिन ठाकुर बाहर बैरिए प्रोसेसन है तो से जो आलदा उत्सव विग्रह थके विजय विग्रह उत्सव विग्रह थके मूल विग्रह साधारण मंदिर थे बेरोए ना सब एक बार प्रतिष्ठा हवा मान बास जाए किंतु जगन्नाथ मंदिर तार व्यतिक्रम जे तीन मंदिर परित्याग रास्ते आईटा एक तार पतित के उद्धार कर प्रवणता आर एक व्यतिक्रम आम मंदिर देखी जगन्नाथ मंदिर देख सारा भारत जत मंदिर आछे शुद्ध ब्राह्मण आई गर्भ मंदिर गए सेवा करार सुजोग पाए आर का ढुके जगन्नाथ मंदिर व्यतिक्रम जगन्नाथ मंदिर सब थे उन्नत ब्राह्मण सेवा करे और सब थे निकृष्ट जरा ट्राइबल सबर जाति से ट्राइबल निकृष्ट जैसे के स्पर्श कले स्नान करते हैं से रकम लोक तक सुजोग दे भगवान जगन्नाथ कत कृपाल देख सारा जगत जाके खूब पतित बोले मने करे निकृष्ट बोले मने करे अधम बोले मने करे तक जगन्नाथ सुजोग दिए से सेवार सुजोग दिए कौन से सेवा करबे ना जो जगन्नाथ जगन्नाथ ज्वर हबे से समय तो अपना शरीर भलो आछे जखन तखन अपना संगे सबाई आछे अपना संगे सबाई अपना बंधु अपना संगे आछे ऑफिस लोकरा आछे ऑफिस मैनेजर आछे सब अपना संगे आछे अपना ज्वर है शरीर खराब है अपना संगे के थाके अपना बाड़ी लोकरा थाके परिवार लोक थाके तो ब्राह्मणरा एगार मास सेवा करबे किंतु ए एक मास पंद्रह दिन ज्वर हो रथयात्रा हे ये समयटा शबररा सेवा करबे कारण शबररा दैतापति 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 माने कि दैत दैत माने प्रिय तारा जगन्नाथ सब थे प्रिय हल ब्राह्मण थे प्रिय हल दैतापति हाँ ज्वर समय तारा ही सेवा करबे तादर के जगन्नाथ निजे परिवार लोक रूपे ग्रहण करे छै दैतापति बोले हमार तो जगन्नाथ भक्त नै हमारा ब्राह्मण नै हमारा तो परिवार लोक एतरा परिवार लोक जे जगन्नाथ विधि विधान अनुसार जगन्नाथ नवकलेवर है जेटा कि साधारणत तारा को मानुष शरीर त्याग करल से रकम ही श्राद्ध हे तर घर परिष्कार कर माथा मुंडन करें जाना कि सब करे हाँ तो यहन बुझा जगन्नाथ पतित लोकर प्रति कतरा उद्ग्रीव हाँ उद्धार करवार जन्म जे कौ जगन्नाथ मंदिर के तक स्पर्श करते पारे रथ यात्रा समय जाबे ना अपनी देखें जगन्नाथ के ऊपर उठे तो आलिंगन कर छे कि भावे हाँ तो जगन्नाथ एकदम उद्ग्रीव है पतित देर के उद्धार करवार जन्म हाँ निर्निमेष अनिमेष नयने थकी आछेन जगन्नाथ चोख देखेछेन भगवान जो तो चोख शरीर चोख आ चोखे पाता आछे जगन्नाथ के पता नहीं पूरा खोले बसिया सब समय तिनी कि करबें ना कृपा करबें तो यह जगन्नाथ हछेन पतित पावन ए सम्पर्क एक लीला बोली अपनी जरा जगन्नाथ मंदिर गेछेन जरा देखे जरा जानी जाबें देखें ठीक सिंह दरजा थे पूर्व द्वार सिंह दरजा ठीक ढुकते ही प्रथम गुमुटी आछे तार डान दिखे शुद्ध एक जगन्नाथ रहे ताके बोले पतित पावन ओ जगन्नाथ की सेखने आसल से विषय वर्णना आछे बोला आछे मुसलमान राजत्व समय तक एक जन राजा छिलेन रामचंद्र देव
तो रामचंद्र देव तो मुसलमान राजा आक्रमण करे छे সেখানে একটা কে ছিল তাকি খা সুবেদার ছিল তো এই রাজা তখন রামচন্দ্র তো হয়ে গেছেন তাকে আরেস্ট করেছে ভগবান তার লীলা তো কাকে কীভাবে সাহায্য করবে সেই ভগবান জগন্নাথ যখন আমি সেদিন বলেছিলাম রাজা পুরুষোত্তম দেব যখন কাঞ্চি অভিযানে গেছিলেন তাকে কীভাবে জিতিয়ে গেল নিজে স্বয়ং সাদা ঘোড়া কালো ঘোড়াতে গিয়ে সৈনিক রূপ সেজে যুদ্ধ করে তাকে বিজয় হাসিল করালো আর রামচন্দ্র দেবকে পরাস্ত করালো ভগবান ইচ্ছা না হলে তোকে পরাস্ত হতে পারে না তো রামচন্দ্র দেব পরাস্ত হয়েছে তখন তাকে জেল বন্দি করেছে বন্দি করে তাকি খা চিন্তা করছে ছেলেরা তো মুসলিম লোক লোভী লোক টাকা পয়সা দরকার তো চিন্তা করছে যে বন্দি করে আমার কী লাভ হবে শুধু ঝগড়াঝাটি হবে তা থেকে এর সঙ্গে একটা বন্ধুতা স্থাপন করে তো তাকে একটা প্রস্তাব দিয়েছে যে আমার বোন রেজিয়া তুমি রেজিয়াকে বিবাহ কর তো ভাবছে এইভাবে সে রাজা হয়ে থাকুক এই রাজ্য শাসনে ঝামেলা আমাদের মাথা নিতে হবে না আর আমাদের বন্ধু হয়ে গেলে লোকেদের উপরে ট্যাক্স বসাবো এই করবো সে করে অনেক টাকা পয়সা আমি লুটতে পারবো এর কাছ থেকে এই প্ল্যান করেছে এই প্ল্যান করে তাকে বলছে আমার বোন রেজিয়াকে তুমি বিবাহ করো তো রাজা বলছে না আমি হিন্দু তো তোমার বোনকে আমি কী করে বিবাহ করবো আমি তো মুসলমান হতে পারবো না তো রাজা বারণ করে দিয়েছে তো সেই দিন রাত্রিরে জেলখানায় তার বোন রেজিয়া এসেছে রাজার কাছে এসে রাজাকে বলছে দেখো তুমি রাজি হও আমাকে বিবাহ করবার জন্য আসলে আমার মা আমি জগন্নাথের ভক্ত আর মা হিন্দু এই জবরদস্ত আমার মাকে বিবাহ করেছে মাও আমার জগন্নাথ ভক্ত আমি জগন্নাথের ভক্ত তুমি রাজি হয়ে যাও তা না হলে এই দুষ্ট লোক ইয়ে জগন্নাথের খুব ক্ষতি করবে মন্দিরের ক্ষতি করবে আর তুমি রাজি হয়ে যাও তুমি যদি মনে করছো আমি মুসলমান মেয়ে তুমি বাইরে দেখতে আমাকে স্ত্রী রূপে গ্রহণ করো কিন্তু আমার শরীর স্পর্শ করতে হবে না আমরা স্বামী স্ত্রীর মতন থাকবো না তোমাকে বিবাহ করো তো রাজা কী করবে রাজা চিন্তা করছে তো আমি যখন বিবাহ করলে ধর্ম ছাড়া হয়ে যাব বিবাহ না করলে ইয়ে মন্দির আক্রমণ করবে বিদ্যুৎগুলো নষ্ট করে দেবে দুষ্ট লোক তো সব কথা বিচার করে ঠিক করলে যে ঠিক আছে আমি তোমার সাথে বিবাহ করব আর যখন ওড়িশাতে প্রচার হয়ে গেছে যে পুরীর রাজা এরকম মুসলিম মেয়েকে বিবাহ করেছে আর সারা ওড়িশায় ছি ছি সবাই হাহাকার পড়ছে যে রাজা পুরী রাজা মুসলমান হয়ে গেল আর এই কথা শুনে রাজ পরিবারে যত তার স্ত্রী ছেলেরা ছিল সব স্ত্রীরা কী করেছে রাজ প্রসাদ পৈতাকে বাবার বাড়িতে চলে গেছে এই জগন্নাথ মন্দিরে তাকে আর জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয় না আর তাকে ছেঁড়া পহরা করতে দেয় না প্রতি একাদশীতে একটা দীপ দান করা হয় জগন্নাথ মন্দিরের উপরে সেখানে জগন্নাথ থেকে প্রার্থনা করা হয় যে পুরীর রাজার যেন মঙ্গল হোক আর সেইটা আর প্রার্থনা করা হলো সব বন্ধ হয়ে গেল তো এইভাবে রাজা রামচন্দ্র দেব বহু দুঃখী হয়ে গেলেন মানে দেখো এখনই পুরী পাণ্ডারা আমাদের ইস্কন ভক্ত বিদেশি হলে ঢুকতে দেয় না তো তাদের অত প্রভাব ছিল যে রাজা রাজা মন্দিরের মালিক আছে রাজা কিন্তু মুসলমান মেয়েকে বিবাহ করল সে ভক্ত আছে মুসলমান মেয়েকে বিবাহ করলে তাকেও ঢুকতে দেয় না অত ওদের প্রভাব মন্দিরের উপরে আছে তখন পুরী রাজা খুব দুঃখী হয়ে গেল কী হবে আমি তো আর জগন্নাথকে দর্শন করতে পারবো না তখন পুরী রাজা কী করত বলল না সে খোর্ধায় থাকতো দেখো ঘোড়ায় করে পুরীতে এসে যখন দোকান বাজার সব বন্ধ হয়ে যেত মন্দির বন্ধ হয়ে যেত সেই মন্দিরের সামনে বসে কান্না করত আর জগন্নাথের কাছে খুব কাকুতি করে প্রার্থনা করতো প্রভু আমি আপনার জন্য ধর্ম ছাড়া হলাম আপনার সেবার জন্য সুরক্ষার জন্য আমি আপনাকে দর্শন করতে পারছি না এইভাবে দর্শনের জন্য খুব ব্যগ্রতা ভাব দেখাত সে অত ব্যগ্র ছিল জগন্নাথকে দর্শন করতে
জগন্নাথ তার ভক্তিতে আপ্লুত হয়। একদিন কি করেছেন, রত্ন সিংহাসন ছেড়ে সোজা চলে এসেছেন সিংহদ্বারে, যেখানে রাজা বসে আছে সেই দরজার কাছে চলে এসেছেন। রাজা জগন্নাথ দর্শনের খুব খুশি হয়ে গেছে, প্রভু আমি পতিত, সুন্দর শ্লোক করেছে, পতিতদের মধ্যে সব থেকে পতিত, আমাকে উদ্ধার করতে দর্শন দিতে আপনি এখানে চলে এসেছেন, শ্লোক লেগেছে, তো দর্শন করে চলে গেছে। তারপরের দিন যখন পান্ডারা সকাল সকালে দরজা খুলেছে, তারা দেখছে এই সিংহ দরজা থেকে সিংহাসন পর্যন্ত ফুল, তুলসী, ভগবানের গা থেকে বিভিন্ন হয়তো কাপড় বা অলঙ্কার কিছু পড়ে এসে, কী ব্যাপার? যখন মন্দির বন্ধ হয়, মন্দির শুদ্ধ হয়, মানে পুরো মন্দিরটা ধুয়ে পরিষ্কার করা হয়, সকালে ফুল তুলে আসে বুঝেছে। একদিন, দুই দিন, দু চার দিন এরকম হলো, কেউ বুঝতে পারছে না যে কী হচ্ছে। তারপরে জগন্নাথ পুরীর যে হেড প্রিস্ট, মূল প্রধান পুরোহিত বা যে পূজক সেবক, তার স্বপ্ন দেশে বলছেন, দেখ এ রামচন্দ্রদেব আমার পরম ভক্ত, তো তোমরা ওকে দর্শন করতে দিচ্ছ না, তো আমাকে তাকে দর্শন দেওয়ার জন্যে প্রতিদিন রাত্রে গেটের কাছে আসতে হয়েছে, তাই আজকে তো তোমরা একটা আমার এখানে প্রতিমূর্তি করে এখানে রাখো, যেটাকে রামচন্দ্রদেব দেখতে পারবে। তো সেই দিন থেকে নাকি এই জগন্নাথের রূপ সেখানে নির্মাণ করা হয়েছে, প্রকট করা হয়েছে, আর তার নাম রাখা হয়েছে পতিত পাবন, পতিত পাবন। হ্যাঁ, যারা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারে না, তারা বাহার থেকে দাঁড়িয়ে এই পতিত পাবনকে দর্শন করে প্রণাম করবে। এই পতিত পাবনকে দর্শন করলে জগন্নাথের ভিতরে দর্শন হয়, বাহিরে দাঁড়িয়ে পতিত পাবনকে দর্শন করবে, আর নীলচক্রের উপরে পতিত পাবন বানা, বানা মানে পতাকাকে বলে বানা, নিচে ভগবান জগন্নাথ পতিত পাবন রূপে বসে আসেন, আর নীলচক্রের উপরে তিনি পতিত পাবন বানা রূপে বসে আসেন। পতিতদেরকে উদ্ধার করবে, যারা ভিতরে ঢুকতে পারবে না তাদেরকে দুই বানা দেখেই তারা উদ্ধার পাবে। নীলচক্রকে দেখবে, নীলচক্রকে দর্শন করলেই ভগবানের দর্শনের ফল পাওয়া যায়। এই সম্পর্কে একটি লীলা আছে, পুরী লোকেরা বলে থাকে যে এই সুদর্শন চক্র, সুদর্শন তো চক্র, সব জায়গায় চক্র ভগবানের হাতে থাকে, কিন্তু পুরীতে আমরা কী দেখছি, আমরা পুরীতে দেখছি চক্র নাই সেখানে, এটা খম্বর মতো। আমাকে প্রভু বলছিল কালকে একজনকে প্রশ্ন করেছে, কালকে যে সে প্রশ্ন করেছেন আজকে করেছেন, আমি শেষে উত্তর দেবো আজকে, ঠিক আছে। একজনকে প্রশ্ন করেছে এই চতুর্ধামূর্তি, আমি বলেছি তো জগন্নাথ বলদেব সুভদ্রা, তা চতুর্ধাম চারজন, আরেকজন কে, আরেকজন চাই সুদর্শন, মানে সে একটা কে মেয়ে করে প্রশ্ন করেছে যে সুদর্শন যে সঙ্গে আছে জানি না, এইটা হতে পারে সুদর্শন দেখা চক্র বা হাত নেই, তো সুদর্শন করতে দেখা আসবে, সে মনে করছে না সেখানে বলদেব আছে, সুভদ্রা আছে, জগন্নাথ আছে, জগন্নাথের বাম পাশে একটা খাম্বা মতন রয়েছে, তাকে বলে সুদর্শন চক্র, তো চক্র তো চক্র আকারে হবে, এই খাম্বা হলো কেন? তো সেই ব্যাপারে একটা রয়েছে যেটা আমি বলতাম এই প্রসঙ্গে, হ্যাঁ, যে ভগবান পতিত পাবন হলেও তিনি হচ্ছেন কি না গর্বগঞ্জন, তার আরেকটি নাম হচ্ছে গর্বগঞ্জন, তিনি মানুষের সমস্ত গর্ব যার অহংকার, তিনি সব পতিত পাপীকে সহ্য করতে পারবে, পাপীকে কৃপা করবে, কিন্তু অহংকার যারা গর্ব করবে তাদের কৃপা করতে পারবে। সেই ব্যাপার নিয়ে কয়েকটি লীলা এখনই বলব, কীভাবে শুধু সাধারণ মানুষ নয়, এই সুদর্শন চক্র যে ভগবানের অস্ত্র, সবসময় ভগবান সঙ্গে থাকে, তার মনে একটু অহংকার আসলো যে আমি সুদর্শন চক্র, আমি পরম ভক্ত, মহাপরাক্রমী, ভগবান আমাকে হস্তে ধারণ করেন, আমি ভগবানকে সুরক্ষা করি, এরকম ভাব তার মনে আসলো। তো ভগবান চিন্তা করছেন, আরে আমি গর্বগঞ্জন, সবাই অহংকারকে গর্বকে আমি খণ্ডন করি, আর এই আমার পাশে বসে এর মধ্যে অত অহংকার, ঠিক আছে আমি শিক্ষা দেবো। তো একদিন সুদর্শন ডেকেছে, ডেকে বল সুদর্শন তুমি যাও দক্ষিণ সাগরে, সেখানে একটা দ্বীপ আছে,
ওই দ্বীপে আমার একটা ভক্ত মহাপরাক্রমী পরম ভক্ত তপস্যা করছে, তাকে ডেকে নিয়ে আসে। সুদর্শন চন্দ্র প্রভু বলছেন মহাপরাক্রমী মহান ভক্ত আমার থেকে বড়, আমার থেকে বড় আর কে থাকতে পারে, তা তো অহংকার মনে আছে না। তো জগন্নাথ বলছেন হ্যাঁ মহাপরাক্রমী পরম ভক্ত সে তো হনুমান, ও তপস্যা করছে তাকে ডেকে নিয়ে আসে। হ্যাঁ তাকে বলে তপস্বী হনুমান, তপস্বী হনুমানের বিগ্রহ এখনো মন্দির আছে, উত্তর দরজা কাছে গেলে সিঁড়ি বাঁ দিকে হ্যাঁ আপনি দেখবেন তপস্বী হনুমান আছে। তো হনুমানকে দিকে বলল হ্যাঁ সুদর্শন চক্র যে প্রভু জগন্নাথ আপনার সাথে দেখা করতে চাইছেন। হনুমান বলছে অহ ভাগ্য প্রভু আমাকে দর্শন দেবেন, ও প্রস্তুতি হচ্ছে আসবে। ইতিমধ্যে সুদর্শন কী করেছে, সুদর্শন তো মনের বেগে যেতে পারে, তার আগে মন্দিরে চলে এসেছে। তো হনুমান প্রস্তুত হয়ে মন্দির কাছে এসেছেন, দরজায় ঢুকবে, লেজটা চক্র ঘুরছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না। সে পূর্ব দ্বারে গেছে, দক্ষিণ দ্বারে গেছে, পশ্চিম দ্বারে গেছে, উত্তর দ্বারে গেছে, চার দ্বারে চারটে চক্র ঘুরছে, ঢুকবে কী করে, ঢুকতে পারছে না। মানে সুদর্শন তার পরাক্রম দেখাচ্ছে না, কী করে তো পরাক্রমী যে কী করে মন্দির ঢুকে আমি দেখব, ঠিক আছে। তখন হনুমান কী করেছেন, ভগবানকে প্রার্থনা করেছেন প্রভু আমি এখন কী করব। ভগবান কৃপা করেছেন, সঙ্গে সঙ্গে তার চারটে হাতে প্রকট হয়েছে, আর চারটে হাতে চারটে চক্রকে হাতে ধরেছে, ধরে মন্দির ভিতরে প্রবেশ করেছে। মন্দির ভিতরে গর্ভ মন্দির মধ্যে জগন্নাথ বলদেব সুভদ্রা রত্ন সিংহাসন উপরে বসে আছেন, আর সুদর্শনের মূর্ত বিগ্রহ সেখানে স্বয়ং সুদর্শন হাত জোড়ে বসে আছেন। সুদর্শন মনে করছে যে প্রভু বলছেন মহাপরাক্রমী তার ভক্ত, আমি দেখবো যে কত পরাক্রমী, ও তো ঢুকতেই পারবে না, কারণ চারটে দরজায় চারটে চক্র ঘুরছে, ঢুকবে কী করে। আরে বাবা কৃষ্ণ দেখছে সুদর্শন হনুমান চারটে চক্রকে ধরে ভিতরে ঢুকছে খেলনার মতন। সুদর্শন থেকে আশ্চর্য হয়ে গেল, আরে যত পরাক্রমী। তখন জগন্নাথ সুদর্শন থেকে তাকিয়ে হাসছে, সুদর্শন তুই মনে করছো মহাপরাক্রমী, দেখো তোমার মধ্যে চারটে চক্র হাতে ধরে চলে এসছে, এই অত পরাক্রম অত পরম ভক্ত, তুমি যা করলে এটা মহান অপরাধ করলে, তুমি যে হনুমানকে ভিতরে ঢুকতে দিল না তোমার অপরাধ হলো, তো সেই জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার অত অহংকার হয়ে গেছে, আমার পাশে আছো বলে চক্ররূপে আছো বলে আজকে থেকে তুমি আমার সঙ্গে চক্ররূপে না থাকে, এইখানে একটা খম্ব দাণ্ডার মতন থাকবে, আমার ডান দিকে না বসে আমার বাম দিকে বসে, এরকম ভগবান অভিশাপ দিয়ে দিল। পুরী লোকেরা বললে এটা আমি বইতে পড়ি না, আমার বইতে অবশ্যই লিখেছি, শ্রীজগন্নাথ বইতে আছে এটা, সেটা শোনা কথা। তখন সুদর্শন খুব দুঃখী হয়ে গেল, প্রভু আমি আপনার ভক্ত, আমি আপনার সেবক, আপনি আমাকে এরকম অভিশাপ দিয়ে দিলে, সেবা থেকে বঞ্চিত করে দিলেন। তখন ভগবান বললেন আমি তো বলে ফেলেছি সেটা তো হবেই, তুমি আমার কাছে খম্বরূপে থাকবে, কিন্তু আমি তোমার একটা বরদান দেব। সে বরদানটা কি, তুমি আমার মন্দিরের উপরে চক্ররূপে থাকবে, তাকে বলা হবে নীলচক্র, তাকে বলবে নীলচক্র। তো ভগবান পুরীতে নীলমাধব রূপে অবস্থান করেছিলেন, নীলমাধব নীল সাগরের তীরে নীল পর্বতের উপরে নীল কন্দরের মধ্যে, কন্দর মানে গুফা, নীলমাধব অবস্থান করছেন। তো সব নীল, সমুদ্র নীল, পর্বত নীল, গুফা নীল, মাধব নীল, তারপরে তুমি থাকবে নীলচক্র। ভগবান নীল কেন, আমাদের পৃথিবীতে চার প্রকারের রঙের মানুষ দেখা যায়, সাদা, হলুদ, কালো আর লাল। আমরা তো ব্লু কালার নীল কালার কোন মানুষ দেখেছ, নীল কালার মানুষ দেখে না। তো কৃষ্ণ নীল কালার কেন, না নীলটা কি, কোনটা নীল দেখেছেন, আকাশ নীল, নীল কালার, তারপরে সমুদ্র নীল কালার, সমুদ্র জলটা নীল কালার,
समुद्र जल टे सत्य नील कलर ना तो समुद्र तो ट्रांसपेरेंट कोनो रंग नहीं आकाश तो कोनो रंग नहीं देखते नील लगे क्या क्या नील लगे ना आकाश हो अनंत से अनंत बोले नील लगे समुद्र से अनंत सेटा देखते नील लगे तई भगवान परम ब्रह्म एट छोट शरीर मध्य थकिल अनंत ताके देखते नील लगे नील माधव ताके बोला है तो भगवान ये सम्पर्क हमार कथा मन आसे भगवान एक बार आम आसाम रथ यात्रा गेल से समय आसाम मुख्यमंत्री हितेश्वर साइकिया उन्नी उन्नी उन वक्तव्य बोलें जे पुरी जे जगन्नाथ ये हे आसल जगतर नाथ तो उनार भर आसल जगन्नाथ नाथ कि करे तीन बोलें जगन्नाथ काल पृथ्वी तो काल लोक आछे जगन्नाथ तार प्रतिनिधित्व कर बलदेव सादा तो श्वेतांग आछे सादा लोक बलदेव प्रतिनिधित्व कर सुभद्रा आछे हलुद जो तो जापानीज लोक चाइनीज लोक हाँ मंगोलियन लोक आछे तारा हलुद कलर तादेर प्रतिनिधित्व कर सुभद्रा और ये आछे सुदर्शन सुदर्शन आछे लाल कलर रेड इंडियन आछे तो से जो नहीं ये जगतर नाथ क्या समस्त लोक वर्ण के रंग के ग्रहण कर तार विचार ए रकम छपर एक दिन हमारे कथा शुने एटा भक्त शास्त्र एक श्लोक पठाल गोटे कथा खोजते बाबा के जेन लेखा जे पृथ्वीते चार प्रकार मानुष चार रंगर मानुष बास करे जरा भगवान के उपासना करते पारे किंतु भगवान हाँ तीर अच्छा नील हाँ तो नील सागर तीर नील पर्वत उपरे नील कंदर मध्य नील माधव तार मंदिर जख चतुर्थ मूर्ति रूप प्रकट हलन बड़ मंदिर निर्माण हल तार ऊपर तीन थकबे नील चक्र आर भगवान विशेष आशीर्वाद दिलन तू नील चक्र ऊपर थकबे आर जे को मंदिर से आमाके दर्शन कर ले जा फल पावे जरा मंदिर आसते पारे ना तुम्हें दर्शन करवे से एक ही फल पावे से एक ही फल पावे तो ये भगवान पतित दर के उद्धार करवा जन नील चक्र रूपे पतित पावन बाना रूपे ऊपर बसिया तो सबा दर्शन करते तो एखने हाँ हमारा भगवान कि भावे पतितर के उद्धार कर सम्पर्क आलोचना कर लो संगे संगे गर्वगंजन एक लीला बोल सुदर्शन अहंकार के खंडन कर ले सरकम आर कैकटी लीला आछे गर्वगंजन एक लोक एक बार हायदराबाद थे जगत सेठ को धनी लोक बहु वर्ष आगे कथा हजार वर्ष आगे कथा हबे तो ओ पांडा देर का बोलछे जे आमि एक लक्ष टाका देव जगन्नाथ के खावार जन्य खावाबे पांडा बोलते ठीक आछे एक लाख टाका तो एकदिन आमरा खर्च करते पारबो ना आमरा दिए जाओ प्रतिदिन किछु किछु जगन्नाथ फगे लागाबो तखन बोलछे अरे तुम बोलो तुम्हारे जगन्नाथ जगतर नाथ बड़ ठाकुर हाँ एक लाख टाका खेते पारबो ना तो पांडारा बोल एक लाख टाका कि करे खाबे तखनकार समय घी लिटर छिल 50 पैसा दूध लिटर छिल 4 पैसा और एक लाख टाका कि खाबे जगन्नाथ तखनकार समय तो एरक लक्ष लक्ष लोक आसछिल अत रान्ना बान्ना सब छिल सुछिल ना तखन भगवान के हयतो कि खावा छिल अत अत टाका कि करे खर्चा हबे तो ये एरकम बोलल जे ना ना एक दिने सब खावाते हबे एक दिने कि खाव अत बोले एक लाख टाका कि करे खाव तखन पांडारा बोलते ठीक आछे हमारा जगन्नाथ के जिज्ञासा कर जगन्नाथ के जिज्ञासा कर कि खेते चाहन उन्नी तक पांडा ना खे किस ना करे व्रत करे शुई थकल मंदिर तो रात तो भगवान स्वप्न तो एस तो पांडा जिज्ञासा कर प्रभु हमारे मान सम्मान सब गल ये लोक एक लाख टाक दे बोल से हमारा बुझते पर एक लाख टाक एक दिन कि खर्चा करब तो अपनी बोले दें तो अपनी कि खेते चाहन तक राजा बोलन ओके बोल
একটা পান আমাকে দেবে, খিল্লি পান খাওয়াবে, পান খাওয়াবে। তো পান্ডা বলছে পান পান কি খা, পান কোনো দামই নেই, ও তো 1,00,000 টাকা নিয়ে এসেছে। তো জগন্নাথ বলছেন আর ওকে একটা পান খেতে দাও, আমাকে খেতে দিতে বলা, তারপর বাকি আমি বলবো কি খেতে দেবে। দেখো আমি তো ভগবান, আমি যে পান খাব, এই তোমরা যে পান খাও চুন দিয়ে পান খাও, এই চুন লাগা পান আমি খাই না। তার কি পান খাও? না, গজমতি পাউডার করে সেটা পানে লাগাতে হবে। গজমতিটা আবার কীরকম? না আমার জানি মতি আছে, সমুদ্রে শামুকের মধ্যে মতি হয়, কিন্তু হাতির মাথার উপরে ভিতরে মতি হয়। তো ভগবান বলছেন হাতির মাথায় যে মতি হয়, সে মতি দিয়ে পাউডার দিয়ে পান তৈরি করে আমাকে দিতে হবে। ওকে বল আমাকে একটা পান খাওয়াতে। পান্ডা তারপরে সকালে বসে আছে মন্দিরে, এদিকে জগৎ সেট একদম পাগড়ি টাগড়ি ভিড়ে ফিটফাট হয়ে এসেছে 1,00,000 টাকা নিয়ে, যে ভগবান স্বয়ং বলবে তাকে কি খাওয়ানো হবে। খুব অহংকার করে আসে, 1,00,000 টাকা ভগবান খাওয়াবো। পান্ডাকে জিজ্ঞাসা করছে যে ভগবান কি বললো কি খাবে? পান্ডা বলছে ভগবান বলছেন একটা খিল্লি পান খাবে, পান। হ্যাঁ পান খাবে, আর আমি 1,00,000 টাকা নিয়ে এসেছি, আর পান কি, পানের কোনো দাম আছে নাকি? 1,00,000 টাকা নিয়েছি, কি মজা করে কথা বলছো, কি ভগবান কি বলছে সত্য কথা বলো। তো বলছে হ্যাঁ ভগবান খিল্লি পান খাবে, যে বলছে পানের মধ্যে চুন লাগালে হবে না। তো কি লাগাবে? না গজমতির পাউডার। গজমতি পাউডার মানে হাতির মাথায় যে মতি হয়, আরে হাতির মাথা সে 1,000 হাতি মারলে একটা তো মতি পাওয়া যাবে কি না। তখন এর উপলব্ধি হলো জগৎ সেট, যে আমি অত্যন্ত অহংকার করে এসেছি, তো হ্যাঁ ভগবানকে খাওয়াবো, তত অহংকার করে এসেছিলাম, তো আমার একটা খিল্লি পান খাওয়ারও শক্তি নেই, ভগবান এটা আমাকে দেখিয়ে দিল, তুমি অত অহংকার করে এসেছো আমাকে খাওয়ার জন্য, এটা পান খাওয়ারও শক্তি তোমার নেই। তো সঙ্গে সঙ্গে সমস্ত অহংকার পরিত্যাগ করে মাথায় যে পাগড়ি পড়ে এসেছিল সেট লোক, তো পাগড়িকে খোলে, পাগড়ি আসে 1,00,000 টাকা সব জগন্নাথের শরণ করে রাখলো। বলো প্রভু আমি অত অহংকার করে আসলাম, আপনাকে 1,00,000 টাকা দিয়ে অনেক কিছু খাওয়াবো, আর অনেক কিছু খাওয়াবো কি, আপনি একটা পান চাইছেন, একটা পানও খাওয়াতে পারলাম। তো এইভাবে তার গর্ব অহংকারকে চূর্ণ করেছেন, তাই জগন্নাথ নাম হচ্ছে গর্বগঞ্জন। তো এরকম বহু লীলা দৃষ্টি আছে। তো আরেকটা লীলা আমার মনে পড়ছে, উদয়ন আচার্যের কথা, এটা আমার বইতে আছে, সব লীলাগুলো আমার বইতে আছে, শ্রী জগন্নাথ বইতে। তা উত্তর ভারতে উদয়ন আচার্য বলে একটা মহাপণ্ডিত ছিল, পণ্ডিত আর ধনী, কুলীন পরিবার, এতে বড় অহংকার, এরা ভগবানের কৃপা পেতে বহুত মুশকিল আছে, ভগবান পতিতদেরকে কৃপা করবে, কুলীন পণ্ডিতদেরকে ভগবান কৃপা পাওয়া একটু মুশকিল আছে, কারণ অহংকার থাকবেই থাকবে, অহংকার পরিত্যাগ করা তো বড় মুশকিল হবে। তো সে পণ্ডিত তো সে শাস্ত্র থেকে পড়েছে যে জগন্নাথকে দর্শন করলে সে মুক্তি পেয়ে যাবে, তো তার বিশ্বাস আছে দর্শন করলেই মুক্তি হয়ে যাবে, এটা কোনো হলো নাকি দর্শন করে মুক্তি হয়ে যাবে। তখন সে কী করেছে, এসে পরীক্ষা করে দেখব, আমি পরীক্ষা করে দেখব, তো আসলে আমি দর্শন করে মুক্তি পেয়ে যাই, মানে ভগবানকে ভক্তি করে দেখতে আসছে না, ভগবান পরীক্ষা করে দেখতে আসছে, আমি পরীক্ষা করে দেখব। এরকম অহংকার তো পাণ্ডিত্যের অহংকার নিয়ে এসেছে, যখন এসেছে তো যখন এসেছে রাত্রে এক জায়গায় থেকেছে পুরীতে, তারপর সকালে দর্শনে যাবে, তো দর্শন করতে গিয়েছে, এই যে দর্শন করতে যাবে না, যেই দিন এসেছে সেদিন আর পাণ্ডার যখন দরজা খুলতে যাচ্ছে জগন্নাথের দরজা, আর দরজা খুলছে না, আরও দরজা যত প্রকারের চেষ্টা করছে আর খুলছে না, সারাদিন চলে গেছে দরজা খুলছে না, সন্ধ্যা হয়ে গেছে আর দরজায় খুলছে না, কি ব্যাপার, কি অপরাধ হলো, ভগবান কেন দর্শন দিচ্ছে না? তখন ভগবান না রাজাকে বা তার সেবককে স্বপ্ন দিয়ে বলছেন, দেখ এই উদয়ন আচার্য বলে একটা অহংকারী লোক এসেছে, সে ভক্তিতে আমাকে দর্শন করতে আসে না, সে এসেছে আমাকে পরীক্ষা করতে যে আমাকে দর্শন করলে মুক্তি পাবে কি না, তার এই সন্দেহ আছে আর অহংকার আছে, যে পর্যন্ত এই লোকটা এখানে থাকবে আমার দরজা খুলবে না, ওকে আমি দর্শন দেব না, এই লোককে পুরী থেকে বাহির করো, তারপর দরজা খুলবে,
সেই উদয়নাথের যে কে ছয় খোঁজছে, খোঁজে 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 তাকে পেয়েছে। তো তুমি উদয়ন আচার্য? হ্যাঁ। ও খুব অহংকার করে বলছে, হ্যাঁ আমি উদয়ন আচার্য। আপনি দয়া করে পুরী বাইরে যান না। কেন, কি ব্যাপার? ভগবান বলেছেন তুমি এরকম অহংকার করে এসে তো বিশ্বাস নেই জগন্নাথ মুক্তি, জগন্নাথ মুক্তি পাবে, পরীক্ষা করতে এসেছ, তুমি অহংকারী, তুমি যতক্ষণ থাকবে জগন্নাথের মন্দির খুলবে না। তখন উদয়ন আচার্য তার সমস্ত অহংকার পরিত্যাগ করে উনি কী করেছেন, ভগবান কাছে গিয়েছেন, তার দোষক্ষমা চেয়েছেন, দোষক্ষমা চেয়ে প্রার্থনা করে তখন তারপরে দরজা অহংকারকে পরিত্যাগ করেছে, অহংকারকে পরিত্যাগ করছে, তখন জগন্নাথের দর্শন হ্যাঁ করতে পেরেছে। তো অহংকার নিয়ে কেউ ভগবানকে দর্শন করতে পারবে না। তাই ভগবান হচ্ছেন পতিত পাবন, যত পতিত হলে তাকে উদ্ধার করবে। যারা অহংকারী গর্ব করে তাদের ভগবান খুব অ্যালার্জিক, ভগবান তাদেরকে দেখতে পারবে না। সেই জন্য আমাদের অহংকার পরিত্যাগ করা উচিত। তো অহংকারটা ভালো না খারাপ? তো সবাই এক কথা বলবে যে অহংকারটা খারাপ। আসলে অহংকারটা ভালো। কী করে ভালো? না, অহংকার দুই প্রকারের আছে, এটা সত্য অহংকার, এটা মিথ্যা অহংকার। মিথ্যা অহংকারটা কি না, আমি এই শরীর, অহংকার মানে কি অহমভাব, আমি কে, এই ভাবটা না, আমি ডাক্তার, আমি প্রফেসর, আমি প্রধানমন্ত্রী, এগুলো হচ্ছে এই শরীরের পরিচয়। তো এই যে অহংকার, এটা হচ্ছে মিথ্যা অহংকার, আমি এ শরীর, আর শরীর সুখের জন্য যে কর্ম করা হয় এটা হচ্ছে মিথ্যা অহংকারের অন্তর্গত। যখন জীব বুঝতে পারে আমি ভগবানের অংশ, আমি ভগবান নিত্য দাস, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, এই যে অহংকারটা এটা সত্য অহংকার, এই সত্য অহংকারটা হওয়া ভালো, অহংকারী হওয়া ভালো, সত্য অহংকার হওয়া ভালো, মিথ্যা অহংকার নয়। মিথ্যা অহংকার কি না, শরীর আর শরীর সম্পর্কীয় ধন পাণ্ডিত্য এইসব নিয়ে যে অহংকার হয় সেটা হচ্ছে মিথ্যা অহংকার। অভিমান, অভিমানটা হওয়া ভালো। কিসের অভিমান? দাস অভিমান, আমি প্রভুর দাস। যে জগতে কেউ দাস হয়ে অভিমান করে না, কারণ সবাই বস হতে চায়, আমি বস, কত বড় বস। কিন্তু ভগবানের যে দাস, এই অভিমানটা ভালো, দাস অভিমান, দাস অহংকার, এটাই ভালো হয়ে থাকে। তো আমাদের জীবনে সেটাই শিখতে হবে যে কীভাবে আমরা ভগবান হচ্ছে সমস্ত অহংকারকে পরিত্যাগ করে। ভগবান চৈতন্য বলছেন যে আমার স্বরূপটি কি না, গোপীভর্তু পদকমলের দাস দাসানু দাস অহম, আমি ব্রাহ্মণ নাই, ক্ষত্রিয় নাই, বৈশ্য নাই, শূদ্র নাই, আমি ব্রহ্মচারী নাই, গৃহস্থ নাই, বানপ্রস্থ নাই, সন্ন্যাস নাই, আমি হচ্ছে কি না, গোপীভর্তু পদকমলের দাস দাসানু দাস অহম, গোপীদের ভর্তু ভর স্বামী যে কৃষ্ণ তার দাস, না তার দাস নাই, দাসের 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 দাস। এইটা হচ্ছে ভগবত ভক্তি রাজ্যে একটা অদ্ভুত মাধুর্যের কথা। এই জগতে আমাদের পরস্পর মধ্যে প্রতিযোগিতা চলছে, কিসের প্রতিযোগিতা? আমি হচ্ছে প্রভু, কে কত উপরে বড় হতে পারে, এই প্রতিযোগিতা চলছে। কিন্তু ভগবত ধামে ভক্ত ভগবানের মধ্যে কী প্রতিযোগিতা, যে আমি ছোট, কত ছোট। ভক্ত বলছে ভগবান আমি তোমার দাস, আমি তোমার সেবক। ভগবান বলছে আরে আমি তোমার সেবা করে আনন্দ পাই, তোমার সেবা করে আমার আনন্দ। তো ভগবত রাজ্যে প্রতিযোগিতা, কে কত ছোট হতে পারে। ভৌতিক জগতে প্রতিযোগিতা, কে কাকে দবিয়ে কত বড় হতে পারে, এটা হচ্ছে পার্থক্য। এই ছোট হওয়ার যে প্রবণতা, হ্যাঁ ছোট হওয়ার যে আমি নগণ্য, হ্যাঁ আমি সবার দাস, এই মনোভাবটা না ভৌতিক জগতে মানুষের পক্ষে খুব কঠিন। কিন্তু আধ্যাত্মিক জগতে তার মেন প্রিন্সিপালটা হচ্ছে সেটাই, হ্যাঁ কম্পিটিশন চলছে, কে কার থেকে কত ছোট, কে কার কত সেবা করতে পারবে। তো আমাদের এই ভৌতিক জগতে যদি মানুষ সেই মনোবৃত্তি গ্রহণ করে যে আমি সবারই সেবক, সেটা ভালো কথা, আমাকে শুনতে খুব ভালো লাগে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় বলেন যে আমি হচ্ছে প্রধান সেবক, যার অহংকার নেই,
আমি মহা, আমি মন্ত্রী, ভারতের মন্ত্রী, আমি সেবক, আমি প্রতিনিধিত্ব করছি, শ কোটি মানুষের প্রতিনিধিত্ব করছি। এই ভাবটা একটা ভালো ভাব, একটা ভালো জিনিস দেখা যায়। আমার দেখি না, আমি দেখি না কোনো প্রধানমন্ত্রী যেভাবে নরেন্দ্র মোদী মহোদয় প্রণাম, ঠাকুর মন্দিরে গেলে আমাদের ইস্কন ভক্ত মধ্যে পুরা দণ্ডবত প্রণাম করে। আমার মনে হয় মোদীর মতো প্রধানমন্ত্রী না ভূত না ভবিষ্যৎ, এইরকম প্রধানমন্ত্রী হবে না মনে হয়। এইরকম ভাব সাধু সন্ন্যাসীদেরকে দেখলে কত সম্মান করা, সারা ভারত জুড়ে কত মন্দির নির্মাণ করা, মোগল সাম্রাজ্য সব মন্দির ভাঙছিল। তো এইরকম কোন সরকার আমরা দেখেনি যে অত মন্দির নির্মাণ করছে, সে পুরী থেকে শুরু করে, বনারস থেকে শুরু করে, অযোধ্যা থেকে, সব মানে রূপ পরিবর্তন করে দিয়ে কত সুযোগ করে দিয়েছে, তাতে হিন্দুরা গিয়ে তাদের ঠাকুর সাধন ভজন করতে পারে। আমরা অত্যন্ত কৃতজ্ঞ, ভগবান কাছে প্রার্থনা করি ওনার জন্য। তো এই যে জগন্নাথ কথা আমরা আলোচনা করেছিলাম, আমরা আজকে আমি গর্ভগঞ্জন লীলা শ্রবণ করলাম, করালাম, আর পতিত ভবন লীলা আপনাদেরকে বললাম। তো কালকে আমরা ভক্তবস্ত লীলা শ্রবণ করব, যে ভগবান কীভাবে ভক্তবস্ত হল, কীরকম ভক্তবস্ত হল, যে ভগবান সবাইকে নিয়ন্ত্রণ করছে, এইটা একটা মাধুরী মা ভগবত রাজ্যের। এই ভৌতিক জগতে আমি কার দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই না, আমি সবাইকে নিয়ন্ত্রণ করতে চাই, সবাই আমার অন্ডারে থাকবে, সবাই আমার কথা শুনবে, সবাই আমার সেবা করবে। কিন্তু ভগবত ধর্ম আলাদা, আমি সবাই সেবা করব। ভক্তবৎসল, ভগবান সবাইকে নিয়ন্ত্রণ করে কিন্তু সে তার ভক্তের দ্বারা নিয়ন্ত্রিত। ভগবান নিজে বলছেন অহং ভক্ত পরাধীন অস্বতন্ত্র বৈদ্য সাধু বিগ্রস্ত হৃদয় ভক্ত ভক্ত জনপ্রিয়। অহং ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন, আমি স্বতন্ত্র, ভক্ত পরতন্ত্র, অহং ভক্ত, আমি ভক্তের অধীন, ভক্ত পরতন্ত্র, আমি স্বতন্ত্র নয়, আমি পরতন্ত্র, আমি ভক্ত পরতন্ত্র, আমি ভক্তের অধীন। তিনি ভক্ত বৎসল, এতটা ভক্তের অধীন যে আমার লীলা শ্রবণ করব আগামীকালকে, যে কীভাবে পুরীতে ভক্ত যেটা চায় ভগবান সেটা গ্রহণ করবে। ভক্ত চায় কিছু পান্তা ভাত খাওয়াবে, ভক্ত চায় কিছু তীর্থ জিনিস খাওয়াবে, ভক্ত চায় যা ভক্ত চায়, পূজারীরা চায় না, কিন্তু ভগবান চায়। ভগবান বলছে পূজারীকে, আরে রাখে তোমার বেদ বেদান্ত উপনিষদ আমি কোনো কিছু গণনা করি না, আমার ভক্ত যেটা চাইছে সেটা আমি করব, বাস ফেলি। এটা হচ্ছে ভক্ত বাৎসল্যতা। ভক্তকে তিনি অত ভালোবাসেন, কীরকম ভালোবাসেন, ভক্ত বাৎসল্যতা কেন বলা আছে না, বৎসা শব্দ থেকে বাৎসল্যতা আসছে। বৎসা মানে কি বাছুর, বাছুর গাভী বাছুরকে কত ভালোবাসে, বাছুরকে স্নান করাবে, গাভী কি পুকুরে স্নান করায়, আর টিউবওয়েল নিচে দাঁড়া করে স্নান করায়, কি করে না, অত বাৎসল্যতা মানে অত ভালোবাসা, তার শরীরটা চেটে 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 পরিষ্কার করে। যদি বাছুর এদিকে এদিকে হয়ে যায় তাহলে গাভী একদম পাগলের মতন হয়ে যায়। তো গাভীর বাছুরের প্রতি যে ভালোবাসা, যে স্নেহ মমতা বুদ্ধি, ভগবানের ভক্তের প্রতি সেরকম ভাব, তাই বলা হয় ভক্ত বাৎসল্যতা। ঠিক আছে, এই বৎসা শব্দ থেকে ভক্ত বাৎসল্যতা শব্দটি আসছে। তো এখন আর 10 মিনিট সময় আছে, প্রশ্ন উত্তর করবো, এখনই 10 মিনিট হয়ে যাবে না, আসো, এখানে তুমি বসবে নাকি, চেয়ার আছে, চেয়ার নাই, সেখানে বললে সবাই শুনবে কী করে, তুমি বললো তো এখানে আর কাছে আসো। আজকে তো শ্রীমদ ভক্তিপূজ ভাগবত মহারাজ বাইরে চলে গেছেন প্রচারে কলকাতায়, তো ওনার অ্যাসিস্ট্যান্ট আছে, কালকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন কিন্তু ও ভুলে গেছে, এখানে আসতেই ভুলে গেছে। তো আজকে এখানে একটু কাছে বসলাম, শুধু তুমি এখানে আসো, এখানে আসো, তাহলে আমার সুবিধা হবে। তো আজকে প্রশ্ন নিয়ে এসছে, কালকের প্রশ্ন আজকের প্রশ্ন সব মিলিয়ে আমি বলবো, দীপ্তিবুদ্ধ প্রশ্ন উত্তর দিতে যেতে। কোন নম্বরে প্রশ্ন করবে সবাই জানে, কত নম্বরে প্রশ্ন করবে জানে, এতটুকু ও জানে না, আসলে কী ব্যাপারটা জানে না, তো মহারাজ থাকলে ভালো হয়, তো একটু
থতমত করছে। বলো তাড়াতাড়ি। চব্বিশ পরগনা থেকে সুপ্রীতি দেবী দাসী বলছে, মহারাজ আপনি ক্লাসে বললেন যে ভগবান অনেক কৃপা করে ভক্তকে বিরহ ভাব প্রদান করেন, ভক্তির কোন স্তরে ভক্ত এই ভাব উপলব্ধি করতে পারে? বলছে আবার বলো, মহারাজ আপনি ক্লাসে বললেন যে ভগবান অনেক কৃপা করে ভক্তকে বিরহ ভাব প্রদান করেন, ভক্তির কোন স্তরে ভক্ত এই ভাব উপলব্ধি করতে পারে? ভক্তির কোন স্তরে? প্রেম স্তরে, প্রেম ভক্তির এটা লক্ষণ। প্রেম ভক্তি স্তরে ভগবান প্রতি ভালোবাসা দুই প্রকারের আছে, এটা আছে সম্ভোগ, এটা হচ্ছে বিপ্রলম্ব। সম্ভোগ মানে যেখানে ভগবানকে দেখে তার সেবার সুযোগ পাচ্ছে, আর বিরহ বিপ্রলম্ব, ভগবান দূরে চলে যাচ্ছেন। প্রভুপাদ বলছেন এটা স্বামী এক স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামী ঘরে আছে তার সেবা করছে আনন্দ পাচ্ছে, স্বামী দূর দেশে চলে যাচ্ছে স্ত্রীর তার প্রতি আসক্তি আরও বেড়ে যাচ্ছে, আরও আসক্ত হয়ে পড়ছে তার প্রতি। তো সেজন্য প্রেমের রাজ্যে সম্ভোগ থেকে এই বিপ্রলম্ব বা বিরহ সেটা হচ্ছে আরও শ্রেষ্ঠ। তা প্রেম স্তরে পৌঁছালেই এই বিপ্রলম্ব ভাব সেটা অনুভব হবে। এই বিপ্রলম্ব ভাবকে অনুভব করবার জন্য ভগবান কৃষ্ণ সে রাধারানীর ভাব অঙ্গীকার করে তিনি চৈতন্য রূপে গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হয়েছেন। তো প্রেম স্তরে, তো প্রেম স্তর হচ্ছে বহু উন্নত স্তর। তো আমরা তো প্রেম স্তরে নেই, আসলে আমরা সেই রকম প্রেম স্তরে নাই। প্রেম স্তরে থাকলে ভগবান প্রতি যে স্বাভাবিক ভালোবাসা থাকে, তা আমরা নীতি নিয়ম দিয়ে ভগবানের সেবা করতে চেষ্টা করছি, কিন্তু আমাদেরও প্রেম ভক্তি প্রেমটা আছে। প্রেম না থাকতো, প্রেম আছে বলে তো আমরা ভগবানকে পাওয়ার জন্য চেষ্টা করছি, তার কথা শোনার জন্য চেষ্টা করছি, সেটা একটা প্রেমের লক্ষণ। তাই বিভিন্ন ভক্তের মধ্যে ভগবান প্রতি বিরহ ভাব থাকতে পারে। সাধারণ ভক্তরাও ভগবানকে ছেড়ে দূরে গেলে কখনো আমি ফিরে আসবো, মায়াপুরে একটু রাধামাধবকে দর্শন করব, এরকম ভাব থাকে। আমাদের মতন সাধারণ ভক্ত অনেক সময় শুনে থাকি, হ্যাঁ, ভগবানের প্রতি বিরহ ভাব অনুভব করে, কিন্তু আসলে যে বিরহটি হচ্ছে প্রেম স্তরের ব্যাপার। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন করেছেন, হুগলি থেকে অনন্যা ছড়ি, উনি অষ্টম শ্রেণীর ছাত্রী, প্রশ্ন করেছেন, আমার মন অত্যন্ত চঞ্চল, মহারাজ কি করলে মন দিয়ে জপ এবং পড়াশোনা করতে পারব? মন তো চঞ্চল হবে, মনের কাজ তো চঞ্চল। কৃষ্ণ গীতা অর্জুন বলছে, চঞ্চলম হি মন কৃষ্ণ প্রমাথে বলবৎ দৃঢ়ম তস্যাং নিঘ্রস্য মনে বায়ুরূপ সুদুষ্কর। অর্জুন মতন লোক সেও বলছে চঞ্চল হি মন কৃষ্ণ। তো আমাদের মন চঞ্চল হওয়াটা কোনো অস্বাভাবিক নয়। তো মনকে কী কী নিয়ন্ত্রণ করব? মনকে নিয়ন্ত্রণ করলে মন্ত্র, মনকে ত্রাণ করতে হলে মন্ত্র দরকার। তো মন্ত্রের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হরে, হরে রাম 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 হরে হরে। তো মন্ত্র জপ করলে মন নিয়ন্ত্রণে আসবে, কিন্তু প্রশ্ন হচ্ছে জপে তো মন লাগেই না। তো এই যে জপে মন লাগে না, জপ করতে করতে মন চলে যায়, আবার ট্রেনে জপে লাগাতে হবে, আবার চলে যাবে, আবার ট্রেনে লাগাতে হবে, এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা ভগবানকে আনন্দ দেবে। যারা ভগবানের শুদ্ধ ভক্ত তাদের মন তো সবসময় ভগবান কাছে পড়ে থাকে, তাদের মন তো আমাদের মতন নাই, কিন্তু আমাদের মন তো চঞ্চল। একটু মন দিয়ে নাম করতে করতে আমরা জানতেই পারছি না কোথায় মন চলে গেছে অন্য কাজে, তখন কী হবে? তখন আমরা কি ভগবানের দৃষ্টি আকর্ষণ করছি না করছি না? আমরাও করছি। আমাদের প্রচেষ্টাটাই ভগবান প্রতি ভালোবাসার, ভগবানের দৃষ্টি আকর্ষণ করবে, আর তো ভগবানের আনন্দ হয়। ঠিক যেভাবে একটা বাবার বড় ছেলে আছে অ্যাথলেটিক, লম্বা দৌড়ে প্রথম পুরস্কার পেল, বাবা খুব আনন্দ পেল, ওহ আমার ছেলে কত ভালো দৌড়াতে পারে, আনন্দ পেল। তাহলে ছোট ছেলে আছে, ও হামাগুড়ি খেয়ে যেত, আস্তে আস্তে উঠে একটু যাচ্ছে পড়ে যাচ্ছে, একটু যাচ্ছে পড়ে যাচ্ছে, ভালো চলতে পারছে না। ভালো না চলতে পারলেও ও ছেলেটা যে চেষ্টা করছে চলবার জন্য দেখে
বাবা আনন্দ পায়। ঠিক সেই রকম আমাদের মন হরিনামে নিবিষ্ট না হলেও আমার যে চেষ্টা করছি এই চেষ্টাটাই ভগবানকে আনন্দ দেবে, ভগবানের দৃষ্টি আকর্ষণ করবে, ভগবান প্রতি আমাদের ভালোবাসা আছে তার একটি লক্ষণ। তাই তুমি সবসময় চেষ্টা করতে থাকো, জপ করছো, জপ করতে মন চলে যাবে আর মন কেন জপে লাগাবে, আবার চলে যাবে আবার লাগাবে, এটা এক্সারসাইজ। এই এক্সারসাইজ করতে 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 আস্তে আস্তে কোনো দিন ব্যাপার হচ্ছে আমরা তো জোর জবরদস্ত করে ভগবানকে স্মরণ করতে পারি না, জোর জবরদস্ত করে নাম করতে পারি না, কিন্তু ভগবান স্ব ইচ্ছায় মনে আবির্ভূত হবে তবে তাকে স্মরণ করতে পারবো। তো এইভাবে অসহায় মনে করে নিজেকে ভগবান কাছে নামের কাছে প্রার্থনা করতে হবে, হে নাম প্রভু আমি যেন আপনাকে স্মরণ করতে পারি, আপনার কাছে মনকে নিবিষ্ট করতে পারি, এভাবে প্রার্থনা করে জপ কর, কোনো না কোনো দিন মন স্থির হবে। হরে কৃষ্ণ। বাংলাদেশ রাজবাড়ি থেকে মনোজিৎ বিশ্বাস প্রশ্ন করেছেন, মহারাজ নমস্কার শব্দের অর্থ কি? এবং আরেকটা প্রশ্ন, শ্রীবাস পণ্ডিতের ছেলের নাম কি? শ্রীবাস পণ্ডিত ছেলের নাম কি, জগাই মাথার বাবার নাম কি, সুখদেবের মার নাম কি, এসব বাংলাদেশের প্রশ্ন। তো বলছে কি নমস্কার, নমস্কার কথা আমি শুনেছিলাম শ্রীল শুভক সে মহারাজের শ্রীমুখ থেকে, যে ভগবত গীতায় যে বলা হয়েছে মন মানা ভব মদ ভক্ত মদ যা যে মাং নমস্কুরু নমস্কুরু ন মম। হ্যাঁ, কাউকে যখন নমস্কার করি বলে ন মম মানে আমার নয়, নমস্তে ন মম তে, আমার ঘর বাড়ি ধন সম্পদ ব্যাংক ব্যালান্স যা কিছু আছে হে প্রভু আমি আপনাকে দিলাম। সে জন্য নমস্কার করার পূর্বে নমস্তে বলবার পূর্বে আমাদের বিচার করতে, আমরা যাকে তাকে নমস্তে করলে হবে না, আমি সিরিয়াসলি নমস্কার করছি। তো ভগবানকে আমরা যখন নমস্কার করি তার মানে কি আমি সব কিছু আপনার কাছে সমর্পণ করলাম, সেটি হচ্ছে নমস্তে বা নমস্কারের অর্থ, আমার যা কিছু আছে আমি আপনাকে অর্পণ করলাম। রাজস্থান থেকে সুব্রত রাউত প্রশ্ন করছেন, জগন্নাথপুরী ধামে গেলে কি কি দর্শন করতে লাগে? আরে জগন্নাথপুরী ধামে অনেক জিনিস দেখার আছে, আমি কি করে বলতে পারবো, এটা আমার বই প্রকাশ করা হয়েছে শ্রীক্ষেত্র পরিক্রমা। ওই ধামে যত দর্শনীয় স্থান আছে, যত প্রাচীন স্থান আছে, যত মহাপ্রভু সম্পর্কিত স্থান আছে, মহাপ্রভু যেখানে অবস্থান করেছেন গম্ভীরা আছে, হরিদাস থাকতেন সিদ্ধবকুল আছে, গদাধর পণ্ডিত থাকতেন সেখানে, তোটা গোপীনাথ আছেন, সাতাসন রোডে হরিদাস ঠাকুর সমাধি আছে, সেখানে ব্রহ্মানন্দ থাকতেন, তারপরে রঘুনাথ দাস গোস্বাম থাকতেন, স্বরূপ দামোদর থাকতেন, অদ্বৈত আচার্য থাকতেন তার বাড়িও রয়েছে, তারপরে মহা আমাদের জগন্নাথ সম্পর্কিত জগন্নাথ বল্লভ বগিচা বাগান আছে, ইন্দ্রদ্যুম্ন সরোবর আছে, নরেন্দ্র সরোবর আছে, মার্কণ্ডে সরোবর আছে, মার্কণ্ডেশ্বর মহাদেব রয়েছেন, স্বর্গদ্বার রয়েছে, এই প্রচুর জিনিস রয়েছে। পুরীতে গেলে সব দেখতে পারবেন, যতদিন না যেতে দেখতে পারছেন আপনি একটা অর্ডার দেন, এখান থেকে শ্রীক্ষেত্র পরিক্রমা বইটা নিয়ে যান, সব পুরী দর্শন হয়ে যাবে। তার মধ্যে শিলিগুড়ি থেকে বনশ্রী দে প্রশ্ন করছেন, জগন্নাথকে খুব সুন্দর সুন্দর রান্না করে দিলে জগন্নাথ খুব খুশি হয় এবং মহাপ্রভুর কাছে নৃত্য করলে মহাপ্রভু খুব খুশি হয়, কিন্তু আমার বাড়িতে গোপাল আছে, তো গোপালকে আমি কি করে খুশি করব? গোপালকে ভালো করে মাখন মিশ্রি খাবে, মাখন মিশ্রি খেলে গোপাল খুশি হয়। তো গোপালের সেবা করা খুব কঠিন, এমনি গুরু মাছ বলেন আমরা গৌর নেতারি সেবা করতে পারি, যে কোনো ঘরে রাখতে পারি, জগন্নাথকেও রাখতে পারি। জগন্নাথের সেবা গৌরনেতার সেবা থাকে, রাধাকৃষ্ণের সেবা আরও কঠিন, আরও নীতি নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। রাধাকৃষ্ণ থেকে গোপালের সেবা আরও কঠিন, কারণ গোপাল ছোট শিশু তো ঠিক টাইমলি খাওয়াতে হবে, বেশি ঝাল খেতে পারবে না, ছোট শিশুকে যেরকম যত্ন করতে হয় সেইরকম যত্ন করতে হবে, সেইভাবে খাওয়াতে হবে, সেইভাবে পড়াতে হবে। হ্যাঁ, এইভাবে গোপালকে রাখলে খুব সতর্কতার সহ সেবা করতে হবে। হরে কৃষ্ণ। বাংলাদেশ থেকে পতিত পাবন দাস প্রভু প্রশ্ন করছেন,
ইন্দ্র কিভাবে জগন্নাথের প্রসাদ পেলেন? তো আমি একদিন একটা ক্লাস প্রসাদের উপরে দেব, প্রসাদের মহিমা, প্রসাদের নিয়ে বিভিন্ন লীলা বলবো কোন একটা দিন, সেদিন আপনারা শুনবেন। এই তো পুরোটা লীলা সময় লাগবে না। ত্রিপুরা থেকে শান্তনু দাস প্রশ্ন করছেন, মহারাজ লাল বেগের লীলা কাহিনী যদি একটু বিস্তারিত জানান ভালো হয়। এই লাল বেগের লীলা কাহিনী আমি নিজেই পুরো জানি না, কিন্তু এটা আমি শুনেছি বা কোথায় পড়েছি। আমি সেদিন বলেছিলাম তো, ওই লাল বেগ মুসলমান ছিল, আক্রমণ করছিল, তা আক্রমণ করতে গিয়ে সেই লাল বেগ হচ্ছে শাল বেগের বাবা, তারপরে ব্রাহ্মণ কন্যাকে ধরে নিয়ে বিবাহ করে, সে ব্রাহ্মণ কন্যা সে তো ভগব জগন্নাথের ভক্ত ছিল। একবার শাল বেগের খুব দুরারোগ্য হয়, কোনো মতে ভালো হয় না, তারপরে সে তার মা ভগবান জগন্নাথকে প্রার্থনা করে, জগন্নাথকে বৈদ্য রূপে এসে কি একটা ঔষধ দেন, তো সে ঔষধে শাল বেগের শরীর ভালো হয়ে যায়। তো সেই দিন থেকে সে জগন্নাথের প্রতি খুব আসক্ত হয়ে পড়ে। তো তারপরে সে জগন্নাথের দর্শন করতে আসে, আর যখন দর্শন করতে আসতে আসতে এদিকে রথযাত্রা হয়ে গেছে, শুরু হয়ে গেছে, তার খুব আশা ছিল রথের উপরে জগন্নাথকে দেখবে। তো তখন আসি মাঝ রাস্তায় জগন্নাথকে প্রার্থনা করেছে, হে প্রভু অত রাস্তা আমি হেঁটে যেতে পারছি না, আমি আপনাকে দর্শন করতে পারবো না, এরকম কিছু প্রার্থনা করেছে। তার প্রার্থনা শুনে আর রথ চলে না, রথ সেখান থেকে গেছে, শাল বেগ আসলো, তারপর রথ চলা শুরু করেছে। তো এই হচ্ছে শাল বেগ লাল বেগের কাহিনী, আর কিছু থাকতে পারে এটাকে আমাকে দেখতে হবে। হরে কৃষ্ণ। বাংলাদেশ সাতক্ষীরা থেকে মন্টু মণ্ডল প্রশ্ন করছেন, মহারাজ রথের সময় বা রথযাত্রার সময় আমরা কি কি করব, কি কি করণীয় আর কি? শোনো, রথযাত্রায় কি কি করতে হবে, পুরীতে যা করে সে তো কিছু কোথায় করতে পারবে না, তাই তোমরা যতটুকু পারবে ততটুকু করবে। জগন্নাথকে রথে উঠাবে, তারপরে এখানে কি নারিকেল দিয়ে তা উপরে কর্পূরকে জ্বলিয়ে সাতবার ডান দিকে সাতবার বাম দিকে ঘুরিটা ফাটায়, ইস্কনে যেরকম করে। হ্যাঁ, আর রথযাত্রার সময় কী করবে, বেশি করে রথযাত্রায় বেশি করে কীর্তন করবে, আর জগন্নাথকে টাইম টু টাইমে খাওয়াবে। এটা রথযাত্রা খুব গুরুত্বপূর্ণ। এই গৌহাটিতে বহু বছর আগে গৌহাটিতে রথযাত্রা হতো, প্রতি বছর রথ ভেঙে পড়ত। একবার তো গুরু মহারাজ রথে উঠেছে, রথের উপর থেকে পড়ে গেছেন গুরু মহারাজ, সব বসে বিশৃঙ্খলা হতো। তখন আমি সে টেম্পল প্রেসিডেন্টকে বললাম, তুমি জগন্নাথকে সন্তুষ্ট নয় তোমার উপরে এসব বিঘ্ন আছে, তো বেশি করে খাওয়াবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো তার পরবর্তী এক লরি শুকনো খাবার রেখেছে, আর সারাটা রাস্তা খাওয়াই খাওয়াই যাচ্ছে, আর সেই দিন থেকে এই পর্যন্ত আর একটাও অ্যাক্সিডেন্ট হয় না। তো জগন্নাথ খেলে খুশি হবে, তো দুটো জিনিস করবে। হ্যাঁ, আমাদের তো নিয়ম নিষ্ঠা করে পুরী মতন তো পারবো না, তো আমাদের কী করতে হবে, যেন পুরীতে ছেঁড়া পহরা হয়, ইয়ে হয়, রাজা আসে, আমাদের রাজা কোথায় পাবে, হ্যাঁ সেসব তো নেই। তো এই দুটো জিনিস কর, জগন্নাথের সামনে খুব বেশি করে কীর্তন কর, আর জগন্নাথকে টাইম টু টাইম রথের উপরে প্রসাদ খাওয়াবে, আর সেই প্রসাদটা ভক্তদেরকে বিতরণ করবে। জগন্নাথকে প্রসাদ অফারিং, প্রসাদ বিতরণ আর কীর্তন, এই তিনটা হলেই রথযাত্রা হবে। ঠিক আছে। মেদিনীপুর থেকে দেবরতী মিদ্যা প্রশ্ন করছেন, মহারাজ জগন্নাথের বেগুন বাগানের লীলা কাহিনী যদি একটু বলেন। ওই লীলা কাহিনী এমনি বলা যাবে না প্রশ্নোত্তর মাধ্যমে, আমি বলবো। সেই লীলা কাহিনী বলতে সে একটা সম্পূর্ণ ক্লাস লাগবে। এই যে গীতগোবিন্দর ব্যাপারটা, গীতগোবিন্দ কী লেখা হলো, গীতগোবিন্দ কাপড়ের কথা আছে, গীতগোবিন্দ কীভাবে শুনে ভগবান মন্দির ছেড়ে চলে গেল, এইসব কথা আমি একটা দিনে তোমাদেরকে শোনাবো। ঠিক আছে, আজকে আমি টাইম অতিক্রান্ত হয়ে গেছে, আজকে আমরা এখানে জগন্নাথের কথা বিশ্রাম দিচ্ছি।